মোটরসাইকেল, প্রাইভেট কার সহ সকল যানবাহন চুরি ঠেকাতে সারা বিশ্বেই বিভিন্ন ধরনের ডিজিটাল সিকিউরিটি লক ব্যবহার করা হয়। বাংলাদেশে আন্তর্জাতিক মানের সিকিউরিটি লক উদ্ভাবন করেছে ট্যাসলক। এই লকে জিপিএস, রিমোট সহ নানা ফিচার রয়েছে। ট্যাসলকের বিভিন্ন দিক নিয়ে ঢাকা টাইমসের সঙ্গে কথা বলেছেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী রাতভি রাজা। মোটরসাইকেল শুধু না, এখন আমাদের মোটরসাইকেল, বাস, ট্রাক, গাড়ি, তারপরে জাহাজ পর্যন্ত আমরা সিকিউরিটির আওতা নিয়ে আসি। তো শুরু করছি কিন্তু আমরা মোটরসাইকেল দিয়েই। এই মোটরসাইকেলের সিকিউরিটিটা আমরা 2014 সালে বা 15 সালের দিকে আমি প্রথম শুরু করি এটা। তো এটার ঘটনাটা শুরু হয়েছে এরকম যে আমার এক বন্ধুর মোটরসাইকেল একসময় হাইজ্যাক হয়ে যায়, বাসার নিচ থেকে নিয়ে যায় চোর। তো চুরি হওয়ার পরে আমার কাছে এসে বললো আর কি, সে আমার বাইকটা নিয়ে গেলো চোরে, দেশে কি এমন কিছু করা যায় যানবাহনের সেফটি নিয়ে আসা যায়। তখন আমরা কী করলাম, আমরা বিভিন্ন থানায় খোঁজখবর নিলাম, জিডি করলাম, কোথাও বাইকটা খুঁজে পেলাম না। তো আমরা দেখলাম যখন থানায় জিডি করতে গেলাম তখন গিয়ে দেখি যে শত শত জিডি হচ্ছে প্রতিদিন। বাইক চুরি, গাড়ি চুরি, ছিনতাই, ডাকাতি, মানে শত শত জিডি হচ্ছে। তখন আমার চিন্তা আসলো যে এমন কিছু করা যায় কি না যাতে এগুলা সেফটি চলে আসে গাড়িতে, বাইকে। তখন থেকে আমার শুরু। আসলে আমি খুব অল্প দিয়ে শুরু করছি। আমি বলবো 6 বছর আগে আমি শুরুই ছিল 20,000 টাকা দিয়ে। প্রথম যে ডিভাইসটা আমরা তৈরি করি প্রথমে, ওটা ছিল ম্যাগনেটিক সেন্সর, যে আমরা লোকাল মার্কেট থেকে সিকিউরিটি ডিভাইস কিনে নিয়ে আসতাম। যে ধরলে অ্যালার্ম বাজে বাইকে, ওই অ্যালার্ম সিস্টেমটা কিনে নিয়ে আসতাম, আনার পরে খুলতাম, খুলে মডিফাই করতাম, সার্কিটটা আপডেট করতাম, ওটার কোডিংগুলো চেঞ্জ করতাম, অনেক কিছু করতাম। করার পরে আমরা একটা সিকিউরিটি ওটার সাথে অ্যাড অন নিয়ে আসছি ম্যাগনেটিক সেন্সর, যেটা হচ্ছে যদি কোনো মানুষ ছিনতাইকারীর কবলে পড়ে, সে যদি বাইক থেকে নেমে দৌড় দেয়, বাইক অটোমেটিক লক হয়ে যাবে এবং সম্পূর্ণ আমাদের সিস্টেম ছিল অটোমেটিক। তো আমরা এই আপডেট করতে করতে আজকে আমাদের 2020 সালের শেষ দিক। আমরা চ্যালেঞ্জ করতে পারি যে পৃথিবীতে আমাদের মতো প্রাইজে পৃথিবীর কারো কাছে এরকম প্রোডাক্ট নেই, এরকম সিকিউরিটি কারো কাছে নেই। এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ। আপনারা গুগল করতে পারেন, আলিবাবা, পরে ইবে, তাওবাও, আমাজন, যেগুলো পৃথিবীর সর্বোচ্চ মানে আপনার ওয়েবসাইট, যেখানে সব কিছু পাওয়া যায়, ওখানেও আমাদের মতো সিকিউরিটি পাবেন না। আমাদের ফিচার দেখবেন, তাদের ফিচার দেখবেন, অনেক তফাৎ। যারা নির্মাতা, যারা গাড়ি তৈরি করে, আপনি BMW বলেন, মার্সিডিজ বলেন, আর পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি বলেন, তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছে না, গাড়িতে কিছুই দিচ্ছে না। অন্তত একটা মোটর সাইকেল যারা বিক্রি করে, বাংলাদেশের সবচেয়ে টপ যে বাইকগুলো, যেগুলোর দাম 5 লাখ 6 লাখ টাকা দাম, তারাও কিন্তু গ্যারান্টি দিচ্ছে না, চুরির গ্যারান্টি পৃথিবীতে কেউ দিবে না। কিন্তু আমরা চ্যালেঞ্জ করতে পারি আপনার সাথে, কাস্টমার যারা ভিডিওটা দেখছেন সবার সাথে চ্যালেঞ্জ করতে পারি যে আমাদের কম্বো এবং নেক্সা, যেটা জিপিএস ট্র্যাকার ইনক্লুডেড, যদি নেটওয়ার্ক না থাকে তারপরেও গাড়ি লক করা যাবে, লক আনলক সব করা যাবে। মালিককে না জানিয়ে যদি কেউ গাড়ি চুরি করতে পারে বা মোটরসাইকেল, বিশেষ করে মোটরসাইকেল চুরি করতে পারে, নগদ 1 লাখ টাকা দিব। স্টিলমেট যথেষ্ট ভালো কোম্পানি, স্টিলমেট, স্করপিও, স্পাই, এরকম অনেক কোম্পানি আছে ওয়ার্ল্ডে। তো ওয়ার্ল্ডে এখন সবচেয়ে আগে আছে তারাই, যেহেতু তারা ইন্টারন্যাশনাল। আমরা তো বাংলাদেশে অবস্থান করি, ছোটো একটা, তার মধ্যে আমাদের অবস্থান আরও ছোটো, ট্যাসলক। তো ওদের তুলনায় আমি বলবো অবশ্যই আমাদেরটা কম না, শুধু তাই না, তাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স আমাদের সিকিউরিটি, অনেক অ্যাডভান্স, অনেক। আমরা সবসময় ফোকাস করি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, কাস্টমার কী চায় সেটা আমরা দেখি। আপনারা দেখবেন গাড়ির এসি যখন ছাড়া হয়, গাড়ি সবচেয়ে বেশি লোড পড়ে গাড়িতে মানে একটা এফেক্ট পড়ে, গাড়ি ভারী হয়ে যায়। তো এসির অ্যাম্পিয়ার হয় সর্বোচ্চ 15 থেকে 20 বা 25। আমরা জিপিএস টাকার সাথে দিচ্ছি 40 অ্যাম্পিয়ার রিলে, মানে আমাদের জিপিএস টাকার 40 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে। যদি কোনো কারণে গাড়িতে এক্সট্রা কারেন্ট দরকার হয় আমাদের জিপিএস টাকারে, সে 90 ভোল্ট পর্যন্ত নিতে পারবে এবং 40 অ্যাম্পিয়ার পর্যন্ত সে লোড নিতে পারবে, যেটা এসির চেয়েও বেশি। যদি গাড়িতে কোনো লোড পড়ে, গাড়ির কিচ্ছু হবে না, নষ্ট হলে আমার জিপিএস টাকা নষ্ট হবে, গাড়ি কিছু হবে না। আমরা প্রযুক্তিটা এমনভাবে করে নিয়ে আসছি, যদি কোনো শর্ট সার্কিট হয়, কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেমে ফেস করুক, আমার ডিভাইস নষ্ট হবে, গাড়ির যাতে কোনো কিছু নষ্ট না হয়, আমরা সেটার দিকে ফোকাস করে আমাদের প্রোডাক্ট তৈরি করতে হচ্ছে। অ্যাক্সেলারেশন, গাড়ির স্পিড, ফুয়েল কনজাম্পশন কোনো কিছুতে এফেক্ট করবে না, কিছুতে এফেক্ট করবে না, বিকজ অফ রিলে অ্যান্ড এটা সার্কিট বোর্ড। তো আমরা তো সারা পৃথিবী চাই, সারা পৃথিবীতে আমরা বিস্তার চাই, নট ট্যাসলক। আমরা বাংলাদেশকে পাঠাতে চাই সারা পৃথিবীতে, ট্যাসলক যাক না যাক, বাংলাদেশের ফ্ল্যাগ যাক, এটা আমি চাই। আমাদের লোগোটাতে যায়, মাল বিক্রি না হোক আমার সমস্যা, দুঃখ নাই, যাতে আমি দেশকে রিপ্রেজেন্ট করতে পারি। আমরা কিন্তু বিক্রি নির্ভর কোম্পানি হইলেও আমরা কিন্তু প্রফিট নির্ভর না, আমরা শুধু গ্রাহক সেবাটা দেখি, গ্রাহকের মুখে একটু হাসি, এত লোকের জন্য ব্যবসাটা করি। তো আমাদের টার্গেট হচ্ছে আমরা বাংলাদেশে, আমার জানার মতে মোটরসাইকেলস বা গাড়ি মিলে সেল হয় মাসে প্রায় 1.5-2 লক্ষ পিস সেল হয়। তো আমরা কিন্তু সেটা 10% ধরতে পারিনি এখনও, 10% আমরা কভার করতে পারিনি। তো আমরা চাচ্ছি যে আমরা মাসে 20,000 পিস সেল নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা 2021 সালে
20,000 পিস সেল নিয়ে আসবো। আমরা সরকারি সহায়তা চাচ্ছি, যদি সরকার আমাদেরকে একটু হেল্প করে আমরা অনেক আগাতে পারবো এবং দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো বিদেশের মাটিতে।